বাংলাদেশ ডে উপলক্ষে বাংলাদেশের জাতীয় সংসদের মতো নিউ ইয়র্কের সিনেট এবং অ্যাসেম্বলি হাউসের অধিবেশন শুরু হয় পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে। দিনটি ২৬ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। আর এই দিনটিকে গত ৩ বছর ধরেই বাংলাদেশ ডে হিসেবে পালন করছে নিউ ইয়র্ক স্টেট সিনেট ও অ্যাসেম্বলি। অধিবেশন কক্ষে তাই আমন্ত্রণ জানানো হয়েছিল নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশিদের। We know that today we make history where later on this afternoon an imam will open up the prayer of the Senate. And today will be the first day in the history of New York City where an imam will open up the prayer both in the Assembly and in the Senate. ক্যাপিটাল হিলের সিনেট এবং অ্যাসেম্বলি দুকক্ষেই আলাদা আলাদাভাবে গ্রহণ করা হয় বাংলাদেশ ডে রেজুলেশন। এ সময় উপস্থিত প্রবাসী বাংলাদেশিদের মাঝে বিরাজ করছিল আনন্দঘন পরিবেশ। বাংলাদেশ ডে উদযাপনে গঠিত কমিটির ৬ সদস্য জাকিরে খান, মোহাম্মদ এন মজুমদার, ফরিদা ইয়াসমিন, আব্দুল শহীদ, রেজাউল ইসলাম সেলিম এবং মোহাম্মদ শামীম মিয়াকে প্রক্লামেশন দিয়ে সম্মানিত করা হয়। সিনেটর রুবিন ডিয়াজ এবং অ্যাসেম্বলিম্যান লুইস সেপুলভেদা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গৌরব, ইতিহাস এবং শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করেন। পাশাপাশি নিউ ইয়র্কে বাংলাদেশ ডে উদযাপনের প্রথম প্রস্তাবকারী মাহবুব আলমের কথাও উল্লেখ করেন তারা। March 26 is the National Independence Day of Bangladesh. This day is celebrated in Bangladesh and also around the world in honor of its country's declaration of independence from Pakistan in the late hours of March 25, 1971, and the start of Bangladesh Liberation War. For really reaching out to your community, you do a lot to give back to our community. ক্যাপিটাল হিলে আমন্ত্রিত বাংলাদেশিদের সম্মানে সিনেটর রুবিন ডিয়াজ এবং অ্যাসেম্বলিম্যান লুইস সেপুলভেদা আলাদা দুটি ভোজসভার আয়োজন করেন। এতে বেশ কজন সিনেটর ও অ্যাসেম্বলিম্যান যোগ দেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের রাজধানী আলবেনিতে গত ৩ বছর ধরেই পালিত হচ্ছে বাংলাদেশ ডে। বাংলাদেশ ডে পালন নিয়ে এখানকার প্রবাসী বাংলাদেশিদের মধ্যে থাকে ব্যাপক আগ্রহ। আগামীতে এই দৃষ্টান্ত অনুসরণ করে বিশ্বের অন্যান্য দেশেও বাংলাদেশ ডে উদযাপিত হবে, এমনটাই প্রত্যাশা করেন প্রবাসী বাংলাদেশিরা। আবিদুর রহিম, টাইম নিউজ, নিউ ইয়র্ক।